সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। পুরস্কার। সেদিন বরষা ঝরঝর ঝরে, কহিল কবিশ্রী, রাশি রাশি মিল করিয়াছ জড়, রচিতেছ বসি পুঁথি বড় বড়, মাথার উপরে বাড়ি পড়ো পড়ো, তার খোঁজ রাখো কি? গাঁথিছ ছন্দ দীর্ঘ হর্ষ, মাথা ও মুন্ড ছাই ও ভস্য, মিলিবে কি তাহে হস্তি অশ্ব, না মিলে শস্য কণা। অন্ন জোটে না কথা জোটে মেলা, নিশিদিন ধরে এ কি ছেলে খেলা, ভারতীরে ছাড়ি ধরো এই বেলা লক্ষ্মীর উপাসনা। ওগো ফেলে দাও পুঁথি ও লেখনী, যা করিতে হয় করহ এখনি, এত শিখিয়াছ এটুকু শেখনি, কিসে করিয়াসে দুটো। দেখি সে মূরতি সর্বনাশিয়া, কবির পরাণ উঠিল ত্রাসিয়া, পরিহাস ছলে ঈষৎ হাসিয়া, কহে জুড়ি করপুট, ভয় নাহি করি ও মুখ নাড়ারে, লক্ষ্মী সদয় লক্ষ্মী ছাড়ারে, ঘরেতে আছেন নাইকো ভাঁড়ারে, এ কথা শুনিবে কেবা। আমার কপালে বিপরীত ফল, চপলা লক্ষ্মী মোরে অচপল, ভারতী না থাকে থির এক পল, এত করি তাঁর সেবা। তাই তো কপাটে লাগাইয়া খিল, স্বর্গে মর্তে খুঁজিতেছি মিল, আনমোনা যদি হই একতিল, অমনি সর্বনাশ। মনে মনে হাসি মুখ করি ভার, কহে কবি যায়া, পারি নেকো আর, ঘর সংসার গেল ছাড়ে খার, সব তাতে পরিহাস। এতেক বলিয়া বাঁকায়ে মুখানি, সিঞ্চিত করি কাঁকন দুখানি, চঞ্চল করে অঞ্চল টানি, রোষ ছলে যায় চলি। হেরি সে ভুবন গরব দমন, অভিমান বেগে অধীর গমন, উচাটন কবি কহিল, অমন যেও না হৃদয় দলি। ধরা নাহি দিবে ধরিব দুপায়, কি করিতে হবে বলো সে উপায়, ঘর ভরি দিব সোনায় রূপায়, বুদ্ধি যোগাও তুমি। একটুকু ফাঁকা যেখানে যাপাই, তোমার মূরতি সেখানে চাপাই, বুদ্ধির চাষ কোনোখানে নাই, সমস্ত মরুভূমি। হয়েছে হয়েছে এত ভালো নয়, হাসিয়া রুশিয়া গৃহিণী ভনয়, যেমন বিনয় তেমনি প্রণয়, আমার কপাল গুণে। কথার কখনো ঘটেনি অভাব, যখনই বলেছি পেয়েছি জবাব, একবার ওগো বাক্য নবাব, চলো দেখি কথা শুনে। শুভ দিনক্ষণ দেখো পাঁজি খুলি, সঙ্গে করিয়া লহ পুঁথিগুলি, ক্ষণিকের তরে আলস্য ভুলি, চলো রাজসভা মাঝে। আমাদের রাজা গুণীর পালক, মানুষ হইয়া গেল কত লোক, ঘরে তুমি জমা করিলে শোলক, লাগিবে কিসের কাজে। কবির মাথায় ভাঙি পড়ে বাজ, ভাবিল বিপদ দেখিতেছি আজ, কখনো জানিনে রাজা মহারাজ, কপালে কি জানি আছে। মুখে হেসে কহে, এই বই নয়, আমি বলি
আরো কি করিতে হয়, প্রাণ দিতে পারি, শুধু জাগে ভয় বিধবা হইবে পাছে। যেতে যদি হয় দেরিতে কি কাজ, তরা করে তবে নিয়ে এসো সাজ। হেমকুণ্ডল মণিময় তাজ, কেউর কনকহার। বলে দাও মোর সারথিরে ডেকে, ঘোড়া বেছে নেয় ভালো ভালো দেখে। কিঙ্করগণ সাথে যাবে কে কে, আয়োজন করো তার। ব্রাহ্মণী কহে, মুখাগ্রে যার বাঁধে না কিছুই, কি চাহে সে আর, মুখ ছুটাইলে রথাস্যে তার না দেখি আবশ্যক। নানা বেশভূষা হীরা রূপা সোনা, এনেছি পাড়ার করি উপাসনা। সাজ করে লও পুরায়ে বাসনা, রসনা ক্ষান্ত হোক। এতেক বলিয়া তরিত চরণ, আনে বেশ বাস নানান ধরন। কবি ভাবে মুখ করি বিবরণ, আজিকে গতিক মন্দ। গৃহিণী স্বয়ং নিকটে বসিয়া, তুলিল তাহারে মাজিয়া ঘষিয়া। আপনার হাতে যতনে কষিয়া, পরাইল কটিবন্ধ। উষ্মিষ আনি মাথায় চড়ায়, কণ্ঠী আনিয়া কণ্ঠে জড়ায়। অঙ্গদ দুটি বাহুতে পরায়, কুণ্ডল দেয় কানে। অঙ্গে যতই চাপায় রতন, কবি বসি থাকে ছবির মতন। প্রেয়সীর নিজ হাতের যতন, সেও আজি হার মানে। এই মতে দুই প্রহর ধরিয়া, বেশভূষা সব সমাধা করিয়া, গৃহিণী নিরখে ঈষৎ সরিয়া, বাঁকায়ে মধুর গ্রীবা। হেরিয়া কবির গম্ভীর মুখ, হৃদয়ে উপজে মহাকৌতুক। হাসি উঠি কহে ধরিয়া চিবুক, আ মরি সেজেছ কিবা। ধরিল সম্মুখে আরশি আনিয়া, কহিল বচন অমেয় ছানিয়া। পুরো নারীদের পরাণ হানিয়া, ফিরিয়া আসিবে আজি। তখন দাসীরে ভুলো না গরবে, এই উপকার মনে রেখো তবে। মোরেও এমনি পড়াইতে হবে, রতন ভূষণ রাজি। কোলের উপরে বসি বাহুপাশে, বাঁধিয়া কবিরে সোহাগে সহাসে। কপোল রাখিয়া কপোলের পাশে, কানে কানে কথা কয়। দেখিতে দেখিতে কবির অধরে, হাসি রাশি আর কিছুতে না ধরে। মুগ্ধ হৃদয় গলিয়া আদরে, ফাটিয়া বাহির হয়। কহে উচ্ছ্বসী, কিছু না মানিব, এমনি মধুর শ্লোক বাখানিব। রাজ ভাণ্ডার টানিয়া আনিব, ওরাঙা চরণ তলে। বলিতে বলিতে বুক উঠে ফুলি, উষ্ণিস পরা মস্তক তুলি। পথে বাহিরায় গৃহদ্বার খুলি, দ্রুত রাজগৃহে চলে। কবির রমণী কুতূহলে ভাসে, তাড়াতাড়ি উঠি বাতায়ন পাশে। উঁকি মারি চায়, মনে মনে হাসে, কালো চোখে আলো নাচে। কহে মনে মনে বিপুল পুলকে, রাজপথ দিয়ে চলে এত লোকে। এমনটি আর পড়িল না চোখে, আমার যেমন আছে। এদিকে কবির উৎসাহক্রমে, নিমেষে নিমেষে আসিতেছে কমে। যখন পশিল নৃপ আশ্রমে, মরিতে পাইলে বাঁচে। রাজসভাসদ সৈন্য পাহারা, গৃহিণীর মতো নহে তো তাহারা। সারি সারি দাড়ি করে দিশাহারা, হেথা কি আসিতে আছে। হেসে ভালোবেসে দুটো কথা কয়, রাজসভাগৃহ হেন ঠাঁই নয়। মন্ত্রী হইতে দাড়ি মহাশয়, সবে গম্ভীর মুখ। মানুষে কেন যে মানুষের প্রতি, ধরি আছে হেন যমের মূরতি। তাই ভাবি কবি না পায় ফুরতি, দমি যায় তার বুক। বসি মহারাজ মহেন্দ্র রায়, মহোচ্চ গিরি শিখরের প্রায়। জন অরণ্য হেরিছে হেলায়, অচল অটল ছবি। কৃপা নির্ঝর পড়িছে ঝরিয়া, শত শত দেশ সরস করিয়া। সে মহামহিমা নয়ন ভরিয়া, চাহিয়া দেখিল কবি। বিচার সমাধা হলো যবে শেষে, ইঙ্গিত পেয়ে মন্ত্রী আদেশে। জোড় করপুটে দাঁড়াইল এসে, দেশের প্রধান চর।
অতি সাধুমত আকার প্রকার, এক তিল নাহি মুখের বিকার, ব্যবসা যে তাঁর মানুষ শিকার, নাহি জানে কোনো নর। ব্রত নানা মত সতত পালয়ে, এক কানা করি মূল্য নালয়ে, ধর্মোপদেশ আলয়ে আলয়ে বিতরিছে যাকে তাকে। চোরা কটাক্ষ চক্ষে ঠিকরে, কি ঘটিছে কার, কে কোথা কি করে, পাতায় পাতায় শিকড়ে শিকড়ে সন্ধান তার রাখে। নামাবলী গায়ে বৈষ্ণব রূপে, যখন সে আসি প্রণমিল ভূপে, মন্ত্রী রাজারে অতি চুপে চুপে কি করিল নিবেদন। অমনি আদেশ হইল রাজার, দেহ এরে টাকা ৫০০০। সাধু সাধু কহে সভার মাঝার যত সভাসজ্জন। পুলক প্রকাশে সবার গাত্রে, এ যে দান ইহা যোগ্য পাত্রে, দেশের আবাল বনিতা মাত্রে ইথে না মানিবে দেশ। সাধু নুয়ে পড়ে নম্রতা ভরে, দেখি সভাজন আহা আহা করে। মন্ত্রীর শুধু জাগিল অধরে ঈষৎ হাস্যলেশ। আসে গুটি গুটি বইয়া করণ, ধূলি ভরা দুটি লইয়া চরণ, চিহ্নিত করি রাজাস্তরণ পবিত্র পদপঙ্কে। ললাটে বিন্দু বিন্দু ঘর্ম, বলি অঙ্কিত শিথিল চর্ম, প্রখর মূর্তি অগ্নি শর্ম, ছাত্র মরে আতঙ্কে। কোনো দিকে কোনো লক্ষ্য না করে, পড়ি গেল শ্লোক বিকট হাঁ করে, মটর কড়াই মিশায়ে কাঁকরে চিবাইল যেন দাঁতে। কেহ তার নাহি বুঝে আগু পিছু, সবে বসি থাকে মাথা করি নিচু। রাজা বলে, এরে দক্ষিণা কিছু দাও দক্ষিণ হাতে। তারপরে এলো গণৎকার, গণনায় রাজা চমৎকার। টাকা ঝনঝন ঝনৎকার, বাজায় সে গেল চলি। আসে এক বুড়া গণ্যমান্য, করপুটে লয়ে দুর্বা ধান্য। রাজা তাঁর প্রতি অতি বদান্য, ভরিয়া দিলেন থলি। আসে নট ভাট রাজপুরোহিত, কেহ একা কেহ শিষ্য সহিত। কারো বা মাথায় পাগড়ি লোহিত, কারো বা হরিৎ বর্ণ। আসে দ্বিজগণ পরম আরাধ্য, কন্যার দায় পিতা শ্রাদ্ধ। যার যথামত পায় বরাদ্দ, রাজা আজি দাতা কর্ণ। যে যাহার সবে যায় সভবনে, কবি কি করিবে ভাবে মনে মনে। রাজা দেখে তারে সভাগৃহ কোণে বিপন্ন মুখছবি। কহে ভূপ, হোথা বসিয়া কেউই, এসো তো মন্ত্রী সন্ধান লই। কবি কহি উঠে, আমি কেহ নই, আমি শুধু এক কবি। রাজা কহে, বটে, এসো এসো তবে, আজিকে কাব্য আলোচনা হবে। বসাইলা কাছে মহা গৌরবে, ধরিতার কর দুটি। মন্ত্রী ভাবিল, যাই এই বেলা, এখন তো শুরু হবে ছেলে খেলা। কহে, মহারাজ কাজ আছে মেলা, আদেশ পাইলে উঠি। রাজা শুধু মৃদু নাড়িলা হস্ত, নৃপ ইঙ্গিতে মহা তটস্থ। বাহির হইয়া গেল সমস্ত সভাস্থ দলবল। পাত্র মিত্র আমাত্য আদি, অর্থী প্রার্থী বাদী প্রতিবাদী। উচ্চ তুচ্ছ বিবিধ উপাধি, বন্যার যেন জল। চলি গেল যবে সভ্য সুজন, মুখোমুখি করি বসিলা দুজন। রাজা বলে, এবে কাব্য কুজন আরম্ভ কর কবি। কবি তবে দুই কর জুড়ি বুকে, বাণী বন্দনা করে নত মুখে। প্রকাশ জননী নয়ন সম্মুখে, প্রসন্ন মুখছবি। বিমল মানস সরস বাসিনী, শুক্ল বসনা শুভ্র হাসিনী। বীণা গঞ্জিত মঞ্জু ভাসিনী, কমল কুঞ্জাসনা। তোমারে হৃদয়ে করিয়া আসীন, সুখে গৃহকোণে ধনমানহীন। খ্যাপার মতন আছি চিরদিন, উদাসীন আনমনা।
চারিদিকে সবে বাঁটিয়া দুনিয়া, আপন অংশ নিতেছে গুনিয়া। আমি তব স্নেহ বচন শুনিয়া, পেয়েছি স্বর্গ সুধা। সেই মোর ভালো, সেই বহু মানি, তবু মাঝে মাঝে কেঁদে ওঠে প্রাণী। সুরের খাদ্যে জানো তো মা বাণী, নরের মিটে না ক্ষুধা। যা হবার হবে সে কথা ভাবি না, মাগো একবার ঝঙ্কারও বিনা। ধরহ রাগিনী বিশ্বপ্লাবিনী, অমৃত উৎসধারা। যে রাগিনী শুনি নিশি দিনমান, বিপুল হর্ষে দ্রব ভগবান। মলিন মর্ত মাঝে বহমান, নিয়ত আত্মহারা। যে রাগিনী সদা গগন ছাপিয়া, হোম শিখা সম উঠিছে কাঁপিয়া। অনাদি অসীমে পড়িছে ঝাঁপিয়া, বিশ্বতন্ত্রী হতে। যে রাগিনী চিরজন্ম ধরিয়া, চিত্ত কুহরে উঠে কুহরিয়া। অশ্রু হাসিতে জীবন ভরিয়া, ছুটে সহস্র স্রোতে। কে আছে কোথায়, কে আসে কে যায়, নিমেষে প্রকাশে নিমেষে মিলায়। বালুকার পরে কালের বেলায়, ছায়া আলোকের খেলা। জগতের যত রাজা মহারাজ, কাল ছিল যারা কোথা তারা আজ। সকালে ফুটিছে সুখ দুঃখ লাজ, টুটিছে সন্ধ্যা বেলা। শুধু তার মাঝে ধ্বনিতেছে সুর, বিপুল বৃহৎ গভীর মধুর। চিরদিন তাহে আছে ভরপুর, মগন গগনতল। যে জন শুনেছে সে অনাদি ধ্বনি, ভাষায় দিয়েছে হৃদয় তরণী। জানে না আপনা জানে না ধরণী, সংসার কোলাহল। যে জন পাগল পরাণ বিকল, ভবকুল হতে ছিঁড়িয়া শিকল। কেমনে এসেছে ছাড়িয়া সকল, ঠেকেছে চরণে তব। তোমার অমল কমল গন্ধ, হৃদয়ে ঢালিছে মহা আনন্দ। অপূর্ব গীত আলোক ছন্দ, শুনিছে নিত্য নব। বাজুক সে বীণা মজুক ধরণী, বারেকের তরে ভুলাও জননী। কে বড় কে ছোট, কে দীন কে ধনী, কে বা আগে কে বা পিছে। কার জয় হলো কার পরাজয়, কাহার বৃদ্ধি কার হলো ক্ষয়। কে বা ভালো আর কে বা ভালো নয়, কে উপরে কে বা নিচে। গাঁথা হয়ে যাক এক গীত রবে, ছোট জগতের ছোট বড় সবে। সুখে পড়ে রবে পদ পল্লবে, যেন মালা একখানি। তুমি মানুষের মাঝখানে আসি, দাঁড়াও মধুর মূরতি বিকাশী। কুন্দ বরণ সুন্দর হাসি, বিনা হাতে বিনা পানি। ভাসিয়া চলিবে রবি শশী তারা, সারি সারি যত মানবের ধারা। অনাদিকালের পান্থ যাহারা, তব সঙ্গীত স্রোতে। দেখিতে পাইব বোমে মহাকাল, ছন্দে ছন্দে বাজাইছে তাল। 10 দিক বধূ খুলি কেশজাল, নাচে 10 দিক হতে। এতেক বলিয়া ক্ষণ পরে কবি, করুণ কথায় প্রকাশিল ছবি। পুণ্য কাহিনী রঘুকুল রবি, রাঘবের ইতিহাস। অসহ দুঃখ সহি নিরবধি, কেমনে জনম গিয়েছে দগধি। জীবনের শেষ দিবস অবধি, অসীম নিরাশ্বাস। কহিল বারেক ভাবি দেখো মনে, সেই একদিন কেটেছে কেমনে। যেদিন মলিন বাকল বসনে, চলিলা বনের পথে। ভাই লক্ষণ বয়স নবীন, ম্লান ছায়া সম বিষাদ বিলীন। নববধূ সীতা আভরণহীন, উঠিলা বিদায় রথে। রাজপুরী মাঝে উঠে হাহাকার, প্রজা কাঁদিতেছে পথে সারে সার। এমন বজ্র কখনো কি আর পড়েছে এমন ঘরে। অভিষেক হবে উৎসবে তার, আনন্দময় ছিল চারিধার। মঙ্গল দ্বীপ নিবিয়া আঁধার, শুধু নিমেষের ঝড়ে। আর একদিন ভেবে দেখো মনে, যেদিন শ্রীরাম লয়ে লক্ষণে
ফিরিয়া নিভৃত কুটির ভবনে দেখিলা জানকী নাহি। জানকী জানকী আর্তরোদনে ডাকিয়া ফিরিলা কাননে কাননে, মহা অরণ্য আধার আননে রহিল নীরবে চাহি। তারপরে দেখো শেষ কোথা এর, ভেবে দেখো কথা সেই দিবসের, এত বিষাদের এত বিরহের এত সাধনের ধন। সেই সীতাদেবী রাজসভা মাঝে বিদায় বিনয়ে নমি রঘুরাজে, দ্বিধা ধরাতলে অভিমানে লাজে হইলা অদর্শন। সে সকল দিন সেও চলে যায়, সে অসহ শোক চিহ্ন কোথায়, যায়নি তো একে ধরণীর গায়ে অসীম দগ্ধ রেখা। দ্বিধা ধরা ভূমি জুড়েছে আবার, দণ্ডক বনে ফুটে ফুলভার, সরজুর কুলে দুলে তৃণসার প্রফুল্ল শ্যামলেখা। শুধু সেদিনের একখানি সুর চিরদিন ধরে বহু বহু দূর, কাঁদিয়া হৃদয় করিছে বিধুর মধুর করুণ তানে। সে মহাপ্রাণের মাঝখানটিতে যে মহারাগিনী আছিল ধ্বনিতে, আজিও সে গীত মহাসঙ্গীতে বাজে মানবের কানে। তারপরে কবি কহিল সে কথা, কুরু পাণ্ডব সমর বারতা, গৃহ বিবাদের ঘোর মত্ততা ব্যাপিল সর্বদেশ। দুইটি যমজ তরু পাশাপাশি ঘর্ষণে জলে হুতাশন রাশি, মহাদাবানল ফেলে শেষে গ্রাসী অরণ্য পরিবেশ। এক গিরি হতে দুই স্রোতপারা, দুইটি শীর্ণ বিদ্বেষ ধারা, সরীসৃপ গতি মিলিল তাহারা নিষ্ঠুর অভিমানে। দেখিতে দেখিতে হল উপনীত ভারতের যত ক্ষত্র শোণিত, ত্রাসিত ধরণী করিল ধ্বনিত প্রলয় বন্যা গানে। দেখিতে দেখিতে ডুবে গেল কুল, আত্ম ও পর হয়ে গেল ভুল, গৃহবন্ধন করি নির্মূল ছুটিল রক্তধারা। ফেনায়ে উঠিল মরণাম্বুধি, বিশ্ব রহিল নিঃশ্বাস রুধি, কাঁপিল গগন শত আঁখি মুদি, নিবায়ে সূর্য তারা। সমর বন্যা যবে অবসান, সোনার ভারত বিপুল শ্মশান, রাজগৃহ যত ভূতল শয়ান পড়ে আছে ঠাঁই ঠাঁই। ভীষণা শান্তি রক্ত নয়নে বসিয়া শোনিত পঙ্ক শয়নে, চাহি ধরা পানে আনত বয়নে মুখেতে বচন নাই। বহুদিন পরে ঘুচি আছে খেদ, মরণে মিটেছে সব বিদ্বেষ, সমাধা যজ্ঞ মহানরমেধ বিদ্বেষ হুতাসনে। সকল কামনা করিয়া পূর্ণ, সকল দম্ভ করিয়া চূর্ণ, পাঁচ ভাই গিয়া বসিলা শূন্য স্বর্ণ সিংহাসনে। স্তব্ধ প্রাসাদ বিষাদ আঁধার, শ্মশান হইতে আসে হাহাকার, রাজপুরবধূ যত অনাথার মর্ম বিদার রব। জয় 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 পাণ্ডু তনয়, সারি সারি দাঁড়ি দাঁড়াইয়া কয়, পরিহাস বলে আজি মনে হয় মিছে মনে হয় সব। কালী যে ভারত সারা দিন ধরি অট্ট গরজে অম্বর ভরি, রাজার রক্তে খেলেছিল হরি ছাড়ি কুলো ভয় লাজে। পরদিনে চিতা ভস্য মাখিয়া সন্ন্যাসী বেশে অঙ্গ ঢাকিয়া, বসি একাকিনী শোকার্ত হিয়া শূন্য শ্মশান মাঝে। কুরু পাণ্ডব মুছে গেছে সব, সে রণরঙ্গ হয়েছে নীরব, সে চিতা বহ্নি অতি ভৈরব ভস্য নাহি তার। যে ভূমি লইয়া এত হানাহানি, সে আজি কাহার তাহাও না জানি, কোথা ছিল রাজা কোথা রাজধানী চিহ্ন নাহিকো আর। তবু কোথা হতে আসিছে সে স্বর, যেন সে অমর সমর সাগর গ্রহণ করেছে নব কলেবর একটি বিরাট গানে। বিজয়ের শেষে সে মহাপ্রয়াণ, সফল আশার বিষাদ মহান, উদাস শান্তি করিতেছে দান চির মানবের প্রাণে।
হায় এ ধরায় কত অনন্ত, বরষে বরষে শীত বসন্ত, সুখে দুঃখে ভরি দিক দিগন্ত, হাসিয়া গিয়াছে ভাসি। এমনি বরষা আজিকার মতো, কতদিন কত হয়ে গেছে গত, নব মেঘ ভারে গগন আনত, ফেলেছে অশ্রু রাশি। যুগে যুগে লোক গিয়েছে এসেছে, দুঃখীরা কেঁদেছে সুখীরা হেসেছে, প্রেমিক যেজন ভালো সে বেসেছে, আজই আমাদেরই মতো। তারা গেছে শুধু তাহাদের গান, দুহাতে ছড়ায়ে করে গেছে দান, দেশে দেশে তার নাহি পরিমাণ, ভেসে ভেসে যায় কত। শ্যামলা বিপুলা এ ধরার পানে, চেয়ে দেখি আমি মুগ্ধ নয়নে, সমস্ত প্রাণে কেন যে কে জানে, ভরে আসে আঁখি জল। বহু মানবের প্রেম দিয়ে ঢাকা, বহু দিবসের সুখে দুঃখে আঁকা, লক্ষ যুগের সঙ্গীতে মাখা সুন্দর ধরাতল। এ ধরার মাঝে তুলিয়া নিনাদ, চাহিনে করিতে বাদ প্রতিবাদ, যে কদিন আছি মানুষের সাধ, মিটাবো আপন মনে। যার যাহা আছে তার থাক তাই, কারো অধিকারে যেতে নাহি চাই, শান্তিতে যদি থাকিবারে পাই একটি নিভৃত কোণে। শুধু বাঁশিখানি হাতে দাও তুলি, বাজাই বসিয়া প্রাণ মন খুলি, পুষ্পের মতো সঙ্গীতগুলি ফুটাই আকাশ ভালে। অন্তর হতে আহরি বচন, আনন্দ লোক করি বিরচন, গীত রসধারা করি সিঞ্চন, সংসার ধুলি জালে। অতি দুর্গম সৃষ্টি শিখরে, অসীম কালের মহাকন্দরে, সতত বিশ্ব নির্ঝর ঝরে, ঝরঝর সঙ্গীতে। স্বর তরঙ্গ যত গ্রহ তারা, ছুটিছে শূন্যে উদ্দেশ হারা, সেথা হতে টানি লব গীত ধারা, ছোট এই বাঁশরিতে। ধরণীর শ্যাম করপুটখানি, ভরি দিব আমি সেই গীত আনি, বাতাসে মিশায়ে দিব এক বাণী, মধুর অর্থ ভরা। নবীন আষাঢ়ে রচি নবমায়া, এঁকে দিয়ে যাব ঘনতর ছায়া, করে দিয়ে যাব বসন্ত কায়া, বাসন্তী বাস পরা। ধরণীর তলে গগনের গায়ে, সাগরের জলে অরণ্য ছায়, আর একটুখানি নবীন আভায় রঙিন করিয়া দিব। সংসার মাঝে কয়েকটি সুর, রেখে দিয়ে যাব করিয়া মধুর, দুই একটি কাঁটা করি দিব দূর, তারপরে ছুটি নিব। সুখ হাসি আরো হবে উজ্জ্বল, সুন্দর হবে নয়নের জল, স্নেহ সুধা মাখা বাস গৃহতল আরো আপনার হবে। প্রেয়সী নারীর নয়নে অধরে, আরেকটু মধু দিয়ে যাব ভরে, আরেকটু স্নেহ শিশু মুখ পরে, শিশিরের মতো রবে। না পারে বুঝাতে আপনি না বুঝে, মানুষ ফিরিছে কথা খুঁজে খুঁজে, কোকিল যেমন পঞ্চমে কুজে, মাগিছে তেমন। কিছু ঘুচাইব সেই ব্যাকুলতা, কিছু মিটাইব প্রকাশের ব্যথা, বিদায়ের আগে দু চারিটা কথা রেখে যাব সুমধুর। থাকো হৃদাসনে জননী ভারতী, তোমারই চরণে প্রাণের আরতি, চাহি না চাহিতে আর কারো প্রতি, রাখি না কাহারও আশা। কত সুখ ছিল হয়ে গেছে দুঃখ, কত বান্ধব হয়েছে বিমুখ, ম্লান হয়ে গেছে কত উৎসুক উন্মুখ ভালোবাসা। শুধু ও চরণ হৃদয়ে বিরাজে, শুধু ওই বীণা চিরদিন বাজে, স্নেহ সুরে ডাকে অন্তর মাঝে, আয় রে বৎস আয়। ফেলে রেখে আয় হাসি ক্রন্দন, ছিঁড়ে আয় যত মিছে বন্ধন, হেথা ছায়া আছে চিরনন্দন, চির বসন্ত বায়। সেই ভালো মাগো যাক যাহা যায়, জন্মের মতো বরিনু তোমায়, কমল গন্ধ
কোমল দুপায় বার বার নম নম। এত বলি কবি থামাইল গান, বসিয়া রহিল মুগ্ধ নয়ান, বাজিতে লাগিল হৃদয়ে পরাণ বিনা ঝঙ্কার সম। পুলকিত রাজা আঁখি ছল ছল, আসন ছাড়িয়া নামিলা ভূতল, দুবাহু বাড়ায়ে পরাণ উতল কবিরে লইলা বুকে। কহিলা, ধন্য কবি গো ধন্য, আনন্দে মন সমাচ্ছন্ন, তোমারে কি আমি কহিব অন্য, চিরদিন থাকো সুখে। ভাবিয়া না পাই কি দিব তোমারে, করি পরিতোষ কোন উপহারে, যাহা কিছু আছে রাজ ভাণ্ডারে সব দিতে পারি আনি। প্রেমোচ্ছ্বসিত আনন্দ জলে ভরি দুনয়ন কবি তাঁরে বলে, কণ্ঠ হইতে দেহ মোর গলে ওই ফুলমালাখানি। মালা বাঁধি কেশে কবি যায় পথে, কেহ শিবিকায় কেহ ধায় রথে, নানা দিকে লোক যায় নানা মতে কাজের অন্বেষণে। কবি নিজ মনে ফিরিছে লুব্ধ, যেন সে তাহার নয়ন মুগ্ধ, কল্পধেনুর অমৃত দুগ্ধ দোহন করিছে মনে। কবির রমণী বাঁধি কেশপাশ, সন্ধ্যার মতো পরিরাঙা বাস, বসি একাকিনী বাতায়ন পাশ, সুখহাস মুখে ফুটে। কপতের দল চারিদিকে ঘিরে, নাচিয়া ডাকিয়া বেড়াইছে ফিরে, জবের কণিকা তুলিয়া সে ধীরে দিতেছে চঞ্চু পুটে। অঙ্গুলি তার চলিছে যেমন, কত কি যে কথা ভাবিতেছে মন, হেনকালে পথে ফেলিয়া নয়ন সহসা কবিরে হেরি, বাহুখানি নাড়ি মৃদু ঝিনি ঝিনি বাজাইয়া দিল কর কিঙ্কিনি, হাসি জালখানি অতুল হাসিনী ফেলিলা কবিরে ঘেরি। কবির চিত্ত উঠে উল্লাসী, অতি সত্বর সম্মুখে আসি, কহে কৌতুকে মৃদু মৃদু হাসি, দেখো কি এনেছি বালা। নানা লোকে নানা পেয়েছে রতন, আমি আনিয়াছি করিয়া যতন, তোমার কণ্ঠে দেবার মতন রাজকণ্ঠের মালা। এত বলি মালা শির হতে খুলি, প্রিয়ার গলায় দিতে গেল তুলি। কবি নারী রোষে কর দিল ঠেলি, ফিরায় রহিল মুখ। মিছে ছল করি মুখে করে রাগ, মনে মনে তার জাগিছে সোহাগ, গরবে ভরিয়া উঠে অনুরাগ, হৃদয়ে উথলে সুখ। কবি ভাবে বিধি অপ্রসন্ন, বিপদ আজিকে হেরি আসন্ন, বসি থাকে মুখ করি বিষণ্ণ, শূন্যে নয়ন মেলে। কবির ললনা আধখানি বেঁকে, চোরা কটাক্ষে চাহে থেকে থেকে, পতির মুখের ভাবখানা দেখে মুখের বসন ফেলি। উচ্চ কণ্ঠে উঠিল হাসিয়া, তুচ্ছ ছলনা গেল সে ভাসিয়া, চকিতে সরিয়া নিকটে আসিয়া পড়িল তাহার বুকে। সেথায় লুকায়ে হাসিয়া কাঁদিয়া, কবির কণ্ঠ বাহুতে বাঁধিয়া, শতবার করি আপনি সাধিয়া চুম্বিল তার মুখে। বিস্মিত কবি বিয়োফল প্রায়, আনন্দে কথা খুঁজিয়া না পায়, মালাখানি লয়ে আপন গলায় আদরে পড়িলা সতী। ভক্তি আবেগে কবি ভাবে মনে, চেয়ে সেই প্রেমপূর্ণ বদনে, বাঁধা পোলো এক মাল্য বাঁধনে লক্ষ্মী সরস্বতী। শাহজাদপুর, 13ই শ্রাবণ, 1300 সাল। বসুন্ধরা। আমারে ফিরায়ে লহ ওই বসুন্ধরে, কোলে সন্তানে তব কোলের ভিতরে বিপুল অঞ্চল তলে। ওগো মা মৃন্ময়ী, তোমার মৃত্তিকা মাঝে ব্যাপ্ত হয়ে রই, দিকবিদিকে আপনারে দি বিস্তারিয়া বসন্তের আনন্দের মতো। বিদারিয়া এ বক্ষ পঞ্জর, টুটিয়া পাষাণ বন্ধ সংকীর্ণ প্রাচীর, আপনার নিরানন্দ অন্ধ কারাগার, হিল্লোলিয়া মরমরিয়া কম্পিয়া স্খলিয়া
বিকিরিয়া বিচ্ছুরিয়া শিহরিয়া সচকিয়া আলোকে পুলকে প্রবাহিয়া চলে যায় সমস্ত ভুলোকে প্রান্ত হতে প্রান্তভাগে, উত্তরে দক্ষিণে পূরবে পশ্চিমে, শৈবালে সাদলে তৃণে শাখায় বলকলে পত্রে উঠি সরসিয়া নিগুড় জীবন রসে। যাই পরশিয়া স্বর্ণ শীর্ষে আনমিত শস্যক্ষেত্রতল অঙ্গুলির আন্দোলনে। নবপুষ্পদল করিপূর্ণ সঙ্গোপনে সুবর্ণ লেখায় সুধা গন্ধে মধুবিন্দু ভারে। নীলিমায় পরিব্যাপ্ত করি দিয়া মহাসিন্ধুনির তীরে তীরে করি নৃত্য স্তব্ধ ধরণীর অনন্ত কল্লোল গীতে। উল্লসিত রঙ্গে ভাষা প্রসারিয়া দি তরঙ্গে তরঙ্গে দিক দিগন্তরে। শুভ্র উত্তরীয় প্রায় শৈলশৃঙ্গে বিছাইয়া দি আপনায় নিষ্কলঙ্ক নিহারের উত্তুঙ্গ নির্জনে নিঃশব্দ নিভৃতে। যে ইচ্ছা গোপনে মনে উৎসসম উঠিতেছে অজ্ঞাতে আমার বহুকাল ধরে, হৃদয়ের চারিধার ক্রমে পরিপূর্ণ করি বাহিরিতে চাহে উদ্বেল উদ্দাম মুক্ত উদার প্রবাহে সিঞ্চিতে তোমায়। ব্যথিত সে বাসনারে বন্ধমুক্ত করি দিয়া শত লক্ষ ধারে দেশে দেশে দিকে দিকে পাঠাবো কেমনে অন্তর ভেদিয়া। বসি শুধু গৃহকোণে লুব্ধ চিত্তে করিতেছি সদা অধ্যয়ন, দেশে দেশান্তরে কারা করেছে ভ্রমণ কৌতূহল বসে। আমি তাহাদের সনে করিতেছি তোমারে বেষ্টন মনে মনে কল্পনার জালে। সুদুর্গম দূর দেশ পথশূন্য তরুশূন্য প্রান্তর অশেষ মহাপিপাসার রঙ্গভূমি। রৌদ্রালোকে জ্বলন্ত বালুকা রাশি সূচি বিধে চোখে দিগন্ত বিস্তৃত যেন ধূলিসজ্জা পরে জরাতুরা বসুন্ধরা লুটাইছে পড়ে তপ্ত দেহ। উষ্ণ শ্বাস বহ্নি জ্বালাময় শুষ্ক কণ্ঠ সঙ্গহীন নিঃশব্দ নির্দয়। কতদিন গৃহপ্রান্তে বসি বাতায়নে দূর দূরান্তের দৃশ্য আঁকিয়াছি মনে চাহিয়া সম্মুখে। চারিদিকে শৈলমালা মধ্যে নীল সরোবর নিস্তব্ধ নিরালা স্ফটিক নির্মল স্বচ্ছ। খণ্ড মেঘগণ মাতৃস্তন পানরত শিশুর মতন পড়ে আছে শিখর আকড়ি। হিমরেখা নীল গিরিশ্রেণী পরে দূরে যায় দেখা দৃষ্টিরোধ করি। যেন নিশ্চল নিষেধ উঠিয়াছে সারি সারি স্বর্গ করি ভেদ যোগমগ্ন ধৈর্যটির তপবনদ্বারে। মনে মনে ভ্রমিয়াছি দূর সিন্ধু পারে মহামেরু দেশে, যেখানে লয়েছে ধরা অনন্ত কুমারী ব্রত। হিমবস্ত্র পরা নিঃসঙ্গ নিষ্পৃহ সর্ব আভরণহীন, যেথা দীর্ঘ রাত্রি শেষে ফিরে আসে দিন শব্দশূন্য সঙ্গীতবিহীন। রাত্রি আসে ঘুমাবার কেহ নাই, অনন্ত আকাশে অনিমেষ জেগে থাকে নিদ্রা তন্দ্রাহত শূন্য শয্যা মৃতপুত্রা জননীর মতো। নূতন দেশের নাম যত পাঠ করি বিচিত্র বর্ণনা শুনি, চিত্ত অগ্রসরী সমস্ত স্পর্শিতে চাহে। সমুদ্রের তটে ছোট ছোট নীলবর্ণ পর্বত সংকটে একখানি গ্রাম। তীরে শুকাইছে জাল, জলে ভাসিতেছে তরী, উড়িতেছে পাল, জেলে ধরিতেছে মাছ। গিরি মধ্যপথে সংকীর্ণ নদীটি চলি আসে কোনো মতে আঁকিয়া বাঁকিয়া। ইচ্ছা করে সে নিভৃত গিরি ক্রোড়ে সুখাসীন উর্মি মুখরিত লোকনীড়খানি হৃদয়ে বেষ্টিয়া ধরি বাহু পাশে। ইচ্ছা করে আপনার করি যেখানে যা কিছু আছে। নদী স্রোত নীরে আপনারে গলাইয়া দুই তীরে তীরে নব নব লোকালয়ে করে যাই দান পিপাসার জল।
গেয়ে যাই কলগান দিবসে নিশীথে। পৃথিবীর মাঝখানে উদয় সমুদ্র হতে অস্ত সিন্ধু পানে প্রসারিয়া আপনারে তুঙ্গ গিরিরাজি, আপনার সুদুর্গম রহস্যে বিরাজি। কঠিন পাষাণ ক্রোড়ে তীব্র হিমবায়ে মানুষ করিয়া তুলি লুকায়ে লুকায়ে নব নব জাতি। ইচ্ছা করে মনে মনে স্বজাতি হইয়া থাকি সর্বলোক শনে দেশে দেশান্তরে। উষ্ঠ দুগ্ধ করি পান মরুতে মানুষ হই আরব সন্তান দুর্দম স্বাধীন। তিব্বতের গিরিতটে নির্লিপ্ত প্রস্তর পুরী মাঝে বৌদ্ধ মঠে করি বিচরণ। যাক্ষা পাই পার্শ্বিক গোলাপ কাননবাসী তাতার নির্ভীক অশ্বারূঢ় শিষ্ঠাচারী সতেজ জাপান। প্রবীণ প্রাচীন চীন নিশিদিনমান কর্ম অনুরত। সকলের ঘরে ঘরে জন্ম লাভ করে লই হেন ইচ্ছা করে। অরুগ্ন বলিষ্ঠ হিংস্র নগ্ন বর্বরতা, নাহি কোনো ধর্মাধর্ম, নাহি কোনো প্রথা, নাহি কোনো বাধা বন্ধ, নাই চিন্তা জ্বর, নাহি কিছু দ্বিধাদ্বন্দ্ব, নাহি ঘর পর। উন্মুক্ত জীবন স্রোত বহে দিন রাত, সম্মুখে আঘাত করি সহিয়া আঘাত অকাতরে। পরিতাপ জর্জর পরাণে বৃথা ক্ষোভে নাহি চায় অতীতের পানে। ভবিষ্যৎ নাহি হ্যারে মিথ্যা দুরাশায়। বর্তমান তরঙ্গের চূড়ায় চূড়ায় নৃত্য করে চলে যায় আবেগে উল্লাসী। উচ্ছৃঙ্খল সে জীবন সেও ভালোবাসি। কতবার ইচ্ছা করে সেই প্রাণ ঝরে ছুটিয়া চলিয়া যায় পূর্ণ পাল ভরে লঘুতরী সম। হিংস্র ব্যগ্র অটবীর আপন প্রচণ্ড বলে প্রকাণ্ড শরীর বহিতেছে অবহেলে। দেহদীপ্তোজ্জ্বল অরণ্য মেঘের তলে প্রচ্ছন্ন অনল বজ্রের মতন। রুদ্র মেঘ মন্দ্রস্বরে পড়ে আসি অতর্কিত শিকারের পরে বিদ্যুতের বেগে। অনায়াস সে মহিমা, হিংসা তীব্র সে আনন্দ, সে দৃপ্ত গরিমা। ইচ্ছা করে একবার লোভী তার স্বাদ, ইচ্ছা করে বার বার মিটাইতে সাধ। পান করি বিশ্বের সকল পাত্র হতে আনন্দ মদিরা ধারা নব নব স্রোতে। হে সুন্দরী বসুন্ধরে, তোমা পানে চেয়ে কতবার প্রাণ মোর উঠিয়াছে গে প্রকাণ্ড উল্লাস ভরে। ইচ্ছা করিয়াছে সবলে আকড়ি ধরি এ বক্ষের কাছে সমুদ্র মেখলা পড়া তব কোটি দেশ। প্রভাত রৌদ্রের মতো অনন্ত অশেষ ব্যপ্ত হয়ে দিকে দিকে অরণ্যে ভূধরে কম্পমান পল্লবের হিল্লোলের পরে করি নৃত্য সারা বেলা। করিয়া চুম্বন প্রত্যেক কুসুম কলি, করি আলিঙ্গন সঘন কোমল শ্যাম তৃণক্ষেত্রগুলি। প্রত্যেক তরঙ্গ পরে সারাদিন দুলি আনন্দ দোলায়। রজনীতে চুপে চুপে নিঃশব্দ চরণে বিশ্বব্যাপী নিদ্রারূপে তোমার সমস্ত পশু পক্ষীর নয়নে অঙ্গুলি বুলাই দিই। শয়নে শয়নে নীড়ে নীড়ে গৃহে গৃহে গুহায় গুহায় করিয়া প্রবেশ। বৃহৎ অঞ্চল প্রায় আপনারে বিস্তারিয়া ঢাকি বিশ্বভূমি সুস্নিগ্ধ আধারে। আমার পৃথিবী তুমি বহু বরষের, তোমার মৃত্তিকা সনে আমারে মিশাই লয়ে অনন্ত গগনে। অশ্রান্ত চরণে করিয়াছ প্রদক্ষিণ সবিত্রী মণ্ডল অসংখ্য রজনী দিন যুগ যুগান্তর ধরি। আমার মাঝারে উঠিয়াছে তৃণতব, পুষ্প ভারে ভারে ফুটিয়াছে। বর্ষণ করেছে তরুরাজি পত্র ফুল ফল গন্ধরেণু। তাই আজি কোনোদিন আনমনে বসিয়া একাকী পদ্মা তীরে সম্মুখে মেলিয়া মুগ্ধ আঁখি সর্ব অঙ্গে মনে অনুভব করি তোমার মৃত্তিকা মাঝে কেমনে শিহরি উঠিতেছে তৃণাঙ্কুর। তোমার অন্তরে কি জীবন রসধারা অহর্নিশি ধরে করিতেছে সঞ্চরণ।
কুসুম মুকুল কি অন্ধ আনন্দ ভরে ফুটিয়া আকুল সুন্দর বৃন্তের মুখ। নবরৌদ্রালোকে তরুলতা তৃণগুল্ম কি গুড়ো পুলকে কি মূঢ় প্রমোদ রসে উঠে হরসিয়া মাতৃস্তন পান শ্রান্ত পরিতৃপ্ত হিয়া সুখ স্বপ্ন হাস্যমুখ শিশুর মতন। তাই আজি কোনোদিন শরৎ কিরণ পড়ে যাবে পক্ক শীর্ষ স্বর্ণক্ষেত্র পরে। নারিকেল দলগুলি কাঁপে বায়ু ভরে আলোকে ঝিকিয়া। জাগে মহাব্যাকুলতা, মনে পড়ে বুঝি সেই দিবসের কথা। মনে যবে ছিল মোর সর্বব্যাপী হয়ে জলে স্থলে অরণ্যের পল্লব নিলয়ে আকাশের নীলিমায়। ডাকে যেমন মোরে অব্যক্ত আহ্বান রবে শতবার করে সমস্ত ভুবন। সে বিচিত্র সে বৃহৎ খেলাঘর হতে মিশ্রিত মর্মরবৎ শুনিবারে পাই যেন চিরদিনকার সঙ্গীদের লক্ষ্যবিধ আনন্দ খেলার পরিচিত রব। সেথায় ফিরায় লহ মোরে আর বার। দূর করো সে বিরহ, যে বিরহ থেকে থেকে জেগে ওঠে মনে হেরি যবে সম্মুখেতে সন্ধ্যার কিরণে বিশাল প্রান্তর। যবে ফিরে গাভীগুলি দূর গোষ্ঠে মাঠ পথে উড়াইয়া ধুলি। তরু ঘেরা গ্রাম হতে উঠে ধূমলেখা সন্ধ্যাকাশে। যবে চন্দ্র দূরে দেয় দেখা শ্রান্ত পথিকের মতো। অতি ধীরে ধীরে নদী প্রান্তে জনশূন্য বালুকার তীরে। মনে হয় আপনারে একাকী প্রবাসী নির্বাসিত। বাহু বাড়াইয়া ধেয়ে আসি সমস্ত বাহিরখানি লইতে অন্তরে। এ আকাশ, এ ধরণী, এই নদী পরে শুভ্র শান্ত সুপ্ত জ্যোৎস্না রাশি। কিছু নাহি পারি পরশিতে, শুধু শূন্যে থাকি চাহি বিষাদ ব্যাকুল। আমারে ফিরায় লহ সেই সর্বমাঝে যেথা হতে অহরহ অঙ্কুরিছে মুকুলিছে মঞ্জুরিছে প্রাণ শতেক সহস্র রূপে। গুঞ্জরিছে গান শত লক্ষ সুরে, উচ্ছ্বসী উঠিছে নৃত্য অসংখ্য ভঙ্গিতে। প্রবাহী যেতেছে চিত্ত ভাবস্রোতে, ছিদ্রে ছিদ্রে বাজিতেছে বেণু। দাঁড়ায়ে রয়েছ তুমি শ্যাম কল্পধেনু। তোমারে সহস্র দিকে করিছে দোহন তরুলতা পশু পক্ষী কত অগণন তৃষিত পরাণী যত। আনন্দের রস কত রূপে হতেছে বর্ষণ, দিক দশ ধ্বনিছে কল্লোল গীতে। নিখিলের সেই বিচিত্র আনন্দ যত এক মুহূর্তেই একত্রে করিব আস্বাদন এক হয়ে সকলের সনে। আমার আনন্দ লয়ে হবে নাকি শ্যামতর অরণ্য তোমার। প্রভাত আলোক মাঝে হবে না সঞ্চার নবীন কিরণ কম্প। মোর মুগ্ধ ভাবে আকাশ ধরণীতল আঁকা হয়ে যাবে হৃদয়ের রঙে। যা দেখে কবির মনে জাগিবে কবিতা, প্রেমিকের দুনয়নে লাগিবে ভাবের ঘোর। বিহঙ্গের মুখে সহসা আসিবে গান, সহস্রের সুখে রঞ্জিত হইয়া আছে সর্বাঙ্গ তোমার হে বসুধে। প্রাণ স্রোত কত বারংবার তোমারে মণ্ডিত করি আপন জীবনে গিয়েছে ফিরেছে। তোমার মৃত্তিকাসনে মিশাইছে অনন্তের প্রেম। গেছে লিখে কত লেখা, বিছাইছে কত দিকে দিকে ব্যাকুল প্রাণীর আলিঙ্গন। তারি সনে আমার সমস্ত প্রেম মিশায়ে যতনে তোমার অঞ্চলখানি দিব রাঙাইয়া সজীব বরণে। আমার সকল দিয়া সাজাবো তোমারে। নদী জলে মোর গান পাবে নাকি শুনিবারে কোনো মুগ্ধ কান নদীকূল হতে। উষালোকে মোর হাসি পাবে নাকি দেখিবারে কোনো মর্তবাসী নিদ্রা হতে উঠি। আজ শতবর্ষ পরে এ সুন্দর অরণ্যের পল্লবের স্তরে কাঁপিবে না আমার পরাণ। ঘরে ঘরে কত শত নরনারী চিরকাল ধরে পাতিবে সংসার খেলা। তাহাদের প্রেমে কিছু কি রব না আমি? আসিব না নেমে
তাদের মুখের পরে হাসির মতন, তাদের সর্বাঙ্গ মাঝে সরস যৌবন, তাদের বসন্ত দিনে অকস্মাৎ সুখ, তাদের মনের কোণে নবীন উন্মুখ প্রেমের অঙ্কুর রূপে। ছেড়ে দিবে তুমি আমারে কি একেবারে ওগো মাতৃভূমি, যুগ যুগান্তের মহামৃত্তিকা বন্ধন সহসা কি ছিঁড়ে যাবে? করিব গমন ছাড়ি লক্ষ বরষের স্নিগ্ধ ক্রোড়খানি, চতুর্দিক হতে মোরে লবে নাকি টানি এই সব তরুলতা গিরি নদী বন, এই চিরদিবসের সুনীল গগন, এ জীবন পরিপূর্ণ উদার সমীর, জাগরণ পূর্ণ আলো সমস্ত প্রাণীর অন্তরে অন্তরে গাঁথা জীবন সমাজ। ফিরিব তোমারে ঘিরি, করিব বিরাজ তোমার আত্মীয় মাঝে। কীট পশু পাখি তরু গুল্ম লতারূপে বারংবার ডাকি আমারে লইবে তব প্রাণতপ্ত বুকে। যুগে যুগে জন্মে জন্মে স্তন দিয়ে মুখে মিটাইবে জীবনের শত লক্ষ ক্ষুধা, শত লক্ষ আনন্দের স্তন্য রসসুধা, নিঃশেষে নিবিড় স্নেহে করাইয়া পান। তারপরে ধরিত্রীর যুবক সন্তান বাহিরিব জগতের মহাদেশ মাঝে, অতি দূর দূরান্তরে জ্যোতিষ্ক সমাজে সুদূর্গম পথে। এখনো মিটেনি আশা, এখনো তোমার স্তন অমৃত পিপাসা মুখেতে রয়েছে লাগি। তোমার আনন এখনো জাগায় চোখে সুন্দর স্বপন, এখনো কিছুই তব করি নাই শেষ। সকলই রহস্যপূর্ণ, নেত্র অনিমেষ বিস্ময়ের সে স্থল খুঁজে নাহি পায়। এখনো তোমার বুকে আছি শিশু প্রায় মুখপানে চেয়ে। জননী লহগ মোরে, সঘন বন্ধন তব বাহু যুগে ধরে আমারে করিয়া লহ তোমার বুকের। তোমার বিপুল প্রাণ বিচিত্র সুখের উৎস উঠিতেছে যেথা, সে গোপন পুরে আমারে লইয়া যাও, রাখিও না দূরে। 26শে কার্তিক 1300 সাল। নিরুদ্দেশ যাত্রা। আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী। যখনই সুধাই ওগো বিদেশিনী, তুমি হাসো শুধু মধুর হাসিনী। বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে। নীরবে দেখাও অঙ্গুলি তুলি, অকুল সিন্ধু উঠিছে আকুলি। দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে। কি আছে হোথায়, চলেছি কিসের অন্বেষণে। বলো দেখি মোরে সুধাই তোমায় অপরিচিতা, ওই যেথা জলে সন্ধ্যার কূলে দিনের চিতা। ঝলিতেছে জল তরল অনল, গলিয়া পড়িছে অম্বর তল। দিক বধূ যেন ছলছল আঁখি অশ্রু জলে। হোথায় কি আছে আলয় তোমার, উর্মি মুখর সাগরের পার, মেঘচুম্বিত অস্তগিরির চরণ তলে। তুমি হাসো শুধু মুখপানে চেয়ে কথা না বলে। হু হু করে বায়ু ফেলিছে সতত দীর্ঘশ্বাস, অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস। সংশয়ময় ঘন নীল নীর, কোনো দিকে চেয়ে নাহি হেরিতীর। অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন। তারি পরে ভাসে তরণী হিরণ, তারি পরে পড়ে সন্ধ্যা কিরণ। তারি মাঝে বসি এ নীরব হাসি হাসিছ কেন? আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন। যখন প্রথম ডেকেছিলে তুমি কে যাবে সাথে, চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে। দেখালে সম্মুখে প্রসারিয়া কর, পশ্চিম পানে অসীম সাগর। চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে। তরিতে উঠিয়া শুধানু তখন, আছে কি হোথায় নবীন জীবন। আশার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে।
মুখপানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে। তারপরে কভু উঠিয়াছে মেঘ, কখনো রবি, কখনো ক্ষুব্ধ সাগর, কখনো শান্ত ছবি। বেলা বহে যায়, পালে লাগে বাই, সোনার তরণী কোথা চলে যায়। পশ্চিমে হেরি নামিছে তপন অস্তাচলে। এখন বারেক সুধাই তোমায়, স্নিগ্ধ মরণ আছে কি হোথায়? আছে কি শান্তি, আছে কি সুপ্তি তিমির তলে? হাসিতেছ তুমি তুলিয়া নয়ন, কথা না বলে। আঁধার রজনী আসিবে এমনি মেলিয়া পাখা, সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পড়িবে ঢাকা। শুধু ভাসে তব দেহ সৌরভ, শুধু কানে আসে জল কলরব। গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি। বিকল হৃদয় বিবশ শরীর, ডাকিয়া তোমারে কহিব অধীর। কোথা আছো গো, করহ পরশ, নিকটে আসি। কহিবে না কথা, দেখিতে পাব না নীরব হাসি। 27 অগ্রহায়ণ 1300 সাল।